হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ আমরা আবার ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ এখানে 12 জানুয়ারি 2023 এর কারেন্ট অ্যাফেয়ার সম্পূর্ণ আলোচনা করা হবে, তাই অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর এরকম রেগুলার কারেন্ট অ্যাফেয়ার্স এবং অন্যান্য জিএস পেপারের উপর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে তোমাদের কাছে রেগুলার এরকম ভিডিও পৌঁছে যাবে। তাহলে শুরু করছি। কোশ্চেন নাম্বার 1. Which Indian public sector bank received RBI approval to hold special rupee vostro accounts of 3 banks from Sri Lanka? শ্রীলঙ্কার 3টি ব্যাংক থেকে ভস্ত্র অ্যাকাউন্ট হ্যান্ডেলিং করার পারমিশন পেল যে ব্যাংকটি আরবিআইয়ের কাছ থেকে, সেটি হচ্ছে ইন্ডিয়ান ব্যাংক। ইন্ডিয়ান ব্যাংক has received the Reserve Bank of India regulatory approval to hold special rupee vostro account of 3 banks from Sri Lanka. আমরা এর আগেও ভস্ত্র অ্যাকাউন্ট সম্পর্কে আলোচনা করেছি পুরোনো ভিডিওগুলিতে, যারা দেখো রেগুলার তারা নিশ্চয়ই জানো। আর এটার মাধ্যমে কি হবে, লোকাল কারেন্সিতে বিজনেস করতে পারবে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা। কোশ্চেন নাম্বার 2. হুইচ ইন্ডিয়ান স্টেট লঞ্চ দ্য কাস্ট-বেসড সেন্সাস? কাস্ট-বেসড যে সেন্সাস নিয়ে এসছে প্রথম বিহার সরকার। এখানে কি করা হবে, দ্য বিহার ক্যাবিনেট অন June 2, 2022 ডিসাইডেড টু কন্ডাক্ট দ্য কাস্ট-বেসড সেন্সাস ইন দ্য স্টেট। এখানে যে সেন্সাসটা হবে সেটা ধর্মের ভিত্তিতে হবে। শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এইসব ক্যাটাগরিকে ভাগ করে নিয়ে সেখানের যে সেন্সাস বা জনগণনা এবার করা হবে। এটার কথা ঘোষণা করছিল ইউনিয়ন গভর্নমেন্ট এবং প্রথম ইমপ্লিমেন্ট করেছে বিহার গভর্নমেন্ট। দ্য বিহার ক্যাবিনেট অন June 2, 2022 ডিসাইডেড টু কন্ডাক্ট দ্য কাস্ট বেসড সেন্সাস ইন দ্য স্টেট। আর এটা ডিকেডাল সেন্সাস হবে ইউনিয়ন গভর্নমেন্টের মাধ্যমে। আর যেটা আমাদের 2021 হওয়ার কথা ছিল সেটা এখনও পর্যন্ত হয়নি, জনগণনা এবার শুরু হচ্ছে। কোশ্চেন নাম্বার 3. হুইচ স্টেট ওন দ্য ইউএন হ্যাবিটেট ওয়ার্ল্ড হ্যাবিটেট অ্যাওয়ার্ড 2023 ফর জাগা মিশন? জাগা মিশন নিয়ে এসছে ইউএন হ্যাবিটেট ওয়ার্ল্ড হ্যাবিটেট অ্যাওয়ার্ডটি পেয়েছে জাগা মিশনের জন্য, সেটা হচ্ছে উড়িষ্যা সরকার। আর এখানে কি করা হয়েছে, ইজ দ্য ওয়ার্ল্ড লার্জেস্ট অ্যান্ড টাইটেলিং অ্যান্ড স্লাম আপগ্রেডিং প্রোগ্রাম হুইচ এইমস অ্যাট এম্পাওয়ারিং দ্য লাইভস অফ স্লাম ডুয়েলার এবং যে স্লাম এরিয়াগুলো রয়েছে সেগুলো এখানে কাউন্ট করা হয়েছে জাগা মিশনের মাধ্যমে। এবং এই স্টেটের মোট 2919টি স্লাম এরিয়া রয়েছে, আর মোট 1,75,000 ফ্যামিলি রয়েছে স্লাম। তাদের এখানে তাদের ল্যান্ডটা, তাদের কাউন্টিং এসব করা হয়েছে জাগা মিশনের জন্য, মিশনের মাধ্যমে। আর এটার জন্য হিউম্যান হ্যাবিটেটের কাছ থেকে অ্যাওয়ার্ডটি পেয়েছে। কোশ্চেন নাম্বার 4. হুইচ ইনস্টিটিউশন লঞ্চ দ্য পোর্টাল ফর ম্যাপিং অফ ইন্ডাস্ট্রিয়াল ইউনিটস অ্যান্ড ল্যাবরেটরিজ? যে এখানে বিআইএস এটা নিয়ে এসছে, ইন্ডাস্ট্রিয়াল ইউনিট এবং ল্যাবরেটরিগুলোকে এখানে ম্যাপিং করা হবে বিআইএসের তরফ থেকে। আর এটা এর 76th ফাউন্ডেশন ডে ছিল বিআইএসের। আর এটার মাধ্যমে করা হচ্ছে, দেখো, কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি মিনিস্ট্রি অলসো লঞ্চড স্ট্যান্ডার্ড ক্লাবস ইন স্কুলস, স্ট্যান্ডার্ড ন্যাশনাল অ্যাকশন প্ল্যান 2022-27, রিভাইজড ন্যাশনাল বিল্ডিং কোড অফ ইন্ডিয়া আর ন্যাশনাল ইলেকট্রিক্যাল কোড অফ ইন্ডিয়া 2023। এই সমস্ত ব্যাপারগুলো বিআইএস এখানে কি করবে, ম্যাপিং করবে। আর এটা ইন্ডাস্ট্রিয়াল ইউনিট অ্যান্ড ল্যাবরেটরির সুবিধার জন্য। কোশ্চেন নাম্বার 5. হুইচ অর্গানাইজেশন পাবলিশেস দ্য ফুড প্রাইস ইন্ডেক্স? ফুড প্রাইস ইন্ডেক্সটি প্রতি বছর লঞ্চ করে যে সংস্থাটি সেটা হচ্ছে FAO, ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন। আর এখানে দেখো, হ্যাজ পাবলিশড ইজ লেটেস্ট ফুড প্রাইস ইন্ডেক্স হুইচ ট্র্যাক্স দ্য মান্থলি ইন্টারন্যাশনাল প্রাইসেস অফ স্যাডেলস, ভেজিটেবলস অয়েল, ডেয়ারি, মিট অ্যান্ড সুগার। এই সমস্ত বিষয়গুলোর উপর বা জিনিসগুলোর উপর এখানে ফুড প্রাইস ইন্ডেক্সটাকে লঞ্চ করা হয়। আর দ্য FFPI অ্যাভারেজ টু 132.4 পয়েন্ট ইন ডিসেম্বর হুইচ ইজ 1% লোয়ার দেন দ্য প্রিভিয়াস ডিসেম্বর। 1% নিচে নেমে গেছে ফুড প্রাইস ইন্ডেক্স। আর দ্য FFPI ওয়াজ নোটেবলি হায়ার ইন 2022 দেন in 2021. Question number 6. What is the estimated GDP growth of India in 2022-23 as per the NSO first advance estimate? এটা GDP ছিল 7%. The National Statistical Office, যেটা Ministry of Statistics and Program Implemented, released the first advance estimate of national income for the financial year 2022-23. আর এখানে GDP হয়েছে 7%। আর real GDP or in the year 2022-23 is estimated at rupees 157.60 lakh crore ছিল। আর the growth in real GDP during 2022-23 যেটা 7% বেড়ে হয়েছে, যেটা 2021-22 ছিল 8.7%, অর্থাৎ জিডিপি গ্রোথ এখানে কমে গেছে। কোশ্চেন নাম্বার 7. হুইচ ইনস্টিটিউশন অ্যাওয়ার্ড ইট রাইট স্টেশন সার্টিফিকেশন টু রেলওয়ে স্টেশন?
ইট রাইট স্টেশন সার্টিফিকেশনটা দিয়েছে প্রথম, সেটা হচ্ছে রেলওয়ে মিনিস্ট্রির তরফ থেকে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ছবিতে, এটা মুম্বাই স্টেশনে প্রথম লঞ্চ করা হয়েছে। আর বাই ফুড সেফটি অ্যান্ড স্ট্যান্ডার্ড অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে টু দ্য রেলওয়ে স্টেশন দ্যাট সেট বেঞ্চমার্কস ইন প্রোভাইডিং সেফ অ্যান্ড হোলসাম ফুড টু প্যাসেঞ্জারকে ঠিকভাবে খাবারের সুবিধা পাওয়ার জন্য এখানে মুম্বাই স্টেশনের প্রথম লঞ্চ করেছে ইট রাইট স্টেশন। দ্য বারাণসী cantonment railway station has been recently awarded 5-star Eat Right Station certification for providing quality and nutritious food to passengers. তাহলে 5 স্টার পেয়ে গেছে বারাণসী স্টেশন, আর মুম্বাই এটা লঞ্চ করেছে নতুনভাবে। কোশ্চেন নাম্বার 8, কিলোয়া ভলকানো হুইচ ওয়াজ সিন ইন দ্য নিউজ ইজ লোকেটেড ইন হুইচ কান্ট্রি? কিলোয়া ভলকানোটা কোথায় অবস্থিত? দেখো, এটা হাওয়ালিতে অবস্থিত, ইউএসের। আর এটা কনসিডার করা হয়েছে অ্যাজ ওয়ান অফ দ্য মোস্ট অ্যাক্টিভ ভলকানোস অন দ্য প্ল্যানেট। এই পুরো পৃথিবীর মধ্যে এটা সবথেকে বেশি অ্যাক্টিভ প্ল্যানেট হিসাবে এটাকে গণ্য করা হচ্ছে, হাওয়ালি ভলকানোকে। দ্য সামিট অফ কিলোয়া is located inside Hawali Volcanoes National Park. The Kilauea Volcano has started erupting after a brief pause. অনেক দিন থামার পর এটাতে আবার অ্যাক্টিভ হয়ে পড়েছে। আর এটা ইউএসএতে অবস্থিত। ইট নেবার নেম দ্য মাউনা লোয়া লার্জেস্ট ভলকানো ইন দ্য ওয়ার্ল্ড। মাউনা লোয়া এর পাশেই অবস্থিত, এবং এখানে 38 বছর ধরে যে ভলকানোটা সুপ্ত ছিল সেখানে আবার ভলকানো রিয়াকশনগুলো হতে শুরু করেছে। Question number 9, which state launched a facility for entrepreneurs to submit complaints using WhatsApp? এটা যে রাজ্য সরকার নিয়ে এসেছে সেটা হচ্ছে কেরালা। The Industries Department of the Kerala government has launched a facility for entrepreneurs to submit their complaints or seek redressal using the WhatsApp platform. WhatsApp এর তরফ থেকে তারা এগুলোকে কমপ্লেনগুলো করতে পারবে। Under this facility, the complaint message will be attended to in 10 minutes, 10 মিনিটের মধ্যে সেখানে কাজ করতে শুরু করা হবে। আর এটা প্রত্যেক দিন, মানে অর্থাৎ 7 দিনই কাজ করবে এই অ্যাপটার মাধ্যমে। এটা এই সেটা আনটিল দ্য স্ট্যাচুটারি গ্রিভেন্স সেটেলমেন্ট মেকানিজম কামস ইনটু এফেক্ট। কোশ্চেন নাম্বার 10, হোয়াট ইজ দ্য পারপাস অফ দ্য আমন্ত্রণ পোর্টাল হুইচ ওয়াজ রিসেন্টলি লঞ্চড? আমন্ত্রণ পোর্টালটি লঞ্চ করেছে যে সংস্থাটি, সেটা হচ্ছে গভর্নমেন্ট গভর্নমেন্টস। তাহলে এখানে অনলাইন invitation management portal was launched. The Aamantran Portal can be used to extend e-invitation general public for witnessing Republic Day and Independence Day ইভেন্টের জন্য এটা গভর্নমেন্টস পোর্টালটি নিয়ে এসছে, আমন্ত্রণ পোর্টাল। তাহলে আজ আমরা এখানে মোট 10টি টপ লেভেলের কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবে, এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। থ্যাঙ্কস ফর ওয়াচিং, গুড বাই অ্যান্ড সি ইউ এগেন।